আজকের এই এপিসোডে আমরা রিভিউ করতে যাচ্ছি বাংলাদেশের নেক্সট জাতীয় কিবোর্ড। দিস ইজ এজাস AK820। হ্যাঁ ভাই, বর্তমান বাজারে অ্যারাউন্ড 4K বাজেটের মধ্যে অনেক ফেমাস একটা কিবোর্ড এটি। লাইক এমন একটা অবস্থা হয়ে গেছে যে মেকানিক্যাল কিবোর্ড মানেই জায়গায় জায়গায় এই AK820। চলেন এবার একটু ফেক আনবক্সিং করা যাক, কারণ কিবোর্ডটা আমরা 3 মাস যাবত ইউজ করতেছি। কেননা ইউজার এক্সপিরিয়েন্স চাইলে আনবক্সিং পাবেন না, আবার আনবক্সিং চাইলে ইউজার এক্সপিরিয়েন্স পাবেন না। কিবোর্ডটার প্যাকেজিং খুব ডিসেন্ট। বক্স খুলতেই পাবেন একটা ডাস্ট কভার, যা খুবই ইউজফুল। লাইক আপনারা যদি কোথাও ট্যুরে যান, সেক্ষেত্রে আপনার টেবিলে রাখা সেই কিবোর্ডটিকে এটা প্রোটেক্ট করবে। এরপর পাবেন কাঙ্ক্ষিত সেই কিবোর্ড। অ্যান্ড তার নিচে পেয়ে যাবেন একটা কি ক্যাপস অ্যান্ড সুইচ পুলার কম্বো, আর কিছু ইউজার ম্যানুয়াল। এর সাথে পাবেন একটা কানেকশনের জন্য USB কেবল। এবার আসি কিবোর্ডটার ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির ব্যাপারে। কিবোর্ডটা মূলত 75% কম্প্যাক্ট সাইজের একটা কিবোর্ড। এর পাশাপাশি কিবোর্ডটাতে আপনারা এই কর্নারে একটা মেটালের নব পাবেন, যেটা বলা যায় এই বাজেট একটা ধামাকা অফার। তবে এটার প্রো ভার্সনে আপনারা একটা ছোট ডিসপ্লে পাবেন, এটা আবার মিসিং। লাইক কিবোর্ড পাইছি এরাই অনেক, ডিসপ্লে দিয়ে কি করুন। অর্থাৎ তারা আমাদের মতো বেস ভেরিয়েন্ট ইউজারদের ডিসপ্লে থেকে বঞ্চিত রাখছে। কিবোর্ডটার পিছন সাইডে রয়েছে টাইপ সি ইনপুট। কিবোর্ডটার নিচের দিকে আপনারা দুটি ফ্লিপ ফিটস পেয়ে যাবেন, শক্তপোক্ত খুবই, যেটা দিয়ে আপনারা আপনাদের হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। কিবোর্ডের হাইট। ম্যাট ফিনিশ এই কিবোর্ডটার কেস মেটেরিয়াল হিসেবে ABS প্লাস্টিক ইউজ করা হয়েছে। এজাস AK820 কিবোর্ডটা বাজারে আপনারা 3টি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, তবে পার্সোনালি আমার কাছে এই কালার ভেরিয়েন্টই ভালো লেগেছে। চলেন এবার কথা বলা যাক কিবোর্ডটার সুইচ এবং স্পেসিফিকেশন নিয়ে। কিবোর্ডটার কি ক্যাপস হিসেবে ব্যবহার করা হয়েছে ওএমই প্রোফাইলের PVT কি ক্যাপস, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কিবোর্ডটাতে মূলত দুই ধরনের সুইচ ভেরিয়েন্ট রয়েছে, এজাস মুন সুইচ আর একটা হচ্ছে এজাস সিসল। আমাদেরটা মুন সুইচ ভেরিয়েন্ট, যেটা ট্রাভেল ডিস্টেন্স ক্লেম করা হচ্ছে 3.5 মিলিমিটার প্লাস মাইনাস 0.4 মিলিমিটার। বাই দ্য ওয়ে, এটা একটা 2 পিনের সুইচ, তবে কিবোর্ডটিতে আপনারা 5 পিনের সাপোর্ট পেয়ে যাবেন। সো আপনারা চাইলে বাজার থেকে যে কোনো সুইচ কিনে এটা ইউজ করতে পারবেন। এজাস তাদের সুইচগুলোতে খুব ভালো লেভেলে লুবিং করে থাকে, মানে আর যাই করুক তেল মারা ক্ষেত্রে এগিয়ে আছে আমাদের এজাজের এই লুবিং সুইচগুলোকে আরো স্মুথ একটা ভাইব দেয়। এছাড়া কিবোর্ডটাতে নাকি আবার গ্যাকসেট মাউন্ট ইউজ করা হয়েছে, যার ফলে আমরা কিবোর্ডটা থেকে খুব কোয়াইট এবং প্রিমিয়াম লেভেলের সাউন্ড পেয়েছি। সো চলুন এবার একটু সাউন্ড টেস্ট করে আসা যাক। এজাস AK820 মূলত একটা ওয়াইড কিবোর্ড, নেই ট্রাইমোড সাপোর্ট, যা আবার প্রো ভার্সনটায় রয়েছে। কিবোর্ডটাতে দেওয়া ভলিউম নবের কথা যদি বলতে চাই, এটা খুবই ইউজফুল একটা জিনিস। লাইক এটা দিয়ে আপনারা খুব ইজিলি আপনাদের পিসির সাউন্ড কন্ট্রোল করতে পারবেন। RGB অ্যান্ড সফটওয়্যার কথা যদি বলতে চাই, হ্যাঁ RGB প্লাস সফটওয়্যার দুইটারই সাপোর্ট রয়েছে কিবোর্ডটাতে। ব্যাকলাইট RGB দেওয়া রয়েছে, তবে শাইন থ্রু হলে আরও বেটার হতো। 1.6 মিলিয়ন পর্যন্ত কালার সাপোর্ট করে, সাথে আপনারা ভালো পরিমাণের কালার মোডও পেয়ে যাবেন। আর সফটওয়্যারটাও অ্যাজ ইউজুয়াল তেমন ইন্টারেস্টিং কিছুই নেই। সফটওয়্যার দিয়ে কিবোর্ডের RGB কালার চেঞ্জ, ম্যাক্রো সেট এগুলোই করতে পারবেন। এই ছিল কিবোর্ডটা নিয়ে ওভারঅল থিংস। 3.5 থেকে 4,000 টাকা বাজেটের এই কিবোর্ডটা বেশ কিছুদিন ইউজে আমাদের একটা বেটার এক্সপিরিয়েন্স দিয়েছে। এছাড়া এজাস AK820 এর আরও কিছু ভেরিয়েন্ট পাওয়া যায় বাজারে, যেগুলো আপনারা 2,500 থেকে 3,000 টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। এই ছিল আজকের এজাস AK820 এর খুঁটিনাটি। এরকম আরও কিবোর্ডের রিভিউ পেতে চাইলে চোখ রাখুন ইউটেক ল্যাবে।